আসসালামু আলাইকুম। আমি ডিনারে কী ধরনের খাবার খাই আজকে এটাই আপনাদেরকে দেখাবো। ভাবলাম শেয়ার করা প্রয়োজন, আপনারা অনেকে জানতে চান। ব্রকলি আমার ভেজিটেবল সোর্স, ফাইবার সোর্স বলতে পারেন। আপনারা ব্রকলি বা ফুলকপি যে কোনো নিতে পারেন, পিক করতে পারেন, কোনো প্রবলেম নেই। ব্রকলি ফুলকপির পার্থক্য শুধু ভাইটামিনস এবং মিনারেলসে, খুব বেশি না, হালকা কিছু ডিফারেন্স আছে। সো এখন যেহেতু শীতকাল, ব্রকলিটা অ্যাভেলেবেল, সো এই জন্য আমি ব্রকলিটা পিক করেছি। আর ফুলকপির চেয়ে ব্রকলিটা আমার কাছে স্বাদের দিক থেকে ভালো লাগে। এবং আরও কী কী আছে আমি দেখাবো এগুলো ওয়ান বাই ওয়ান। তো কীভাবে আমি ডিনারটা রেডি করি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে জিনিসটা আছে না, এটা ফেলে দিবেন না, এটা কিন্তু খাওয়া যায়, অনেক টেস্টি। এটা আমি সেভ করে রাখলাম জাস্ট নর্মালি। আমি জাস্ট এগুলোকে বয়েল করব, মিডিয়াম বয়েল করবেন, পানিটা একদম ফুটাবেন, ফুটানোর পরে ব্রকলিটা পানির মধ্যে দিবেন। পরে থাকে আমার একটা সালাদের আইটেম, যেটা চয়েস করেন আপনি, শসা, টমেটো, গাজর, যেটা ইচ্ছা খেতে পারেন। টমেটো, এই সালাদটা এমন একটা সালাদ, এই টমেটো খেলে আপনার এক ধরনের হরমোন রিলিজ হয়, সেটার নাম হচ্ছে সেরোটোনিন হরমোন, যেটা আপনার মধ্যে খুশির উদ্বেগ সৃষ্টি করে। আপনার মন খারাপ থাকলো, আপনার টমেটো খেলে আপনার মনটা, স্যাডনেসটা দূর হয়ে যাবে। এরকম সেরোটোনিন হরমোন রিলিজ হয় আরও অনেক খাবার আছে, ব্যানানা, তারপরে হচ্ছে নাটস, এই ধরনের খাবারে সেরোটোনিন হরমোন উৎপন্ন হয়। এগুলো আপনার মাইন্ডকে ফ্রেশ করবে, মনের মধ্যে একটা খুশির উদ্বেগ সৃষ্টি করবে। সবসময় নিট অ্যান্ড ক্লিন খাবার খাওয়ার চেষ্টা করবেন। হেলথকে যদি সুস্থ রাখতে চান, নিট অ্যান্ড ক্লিন খাবারের কোনো বিকল্প নাই। এই দেখেন, আমি কাজ শেষ করে বাসায় আসি 11টায়, এসে আমি রান্না করছি। কেন করছি? এত কষ্ট করার কারণ কি? আমার ফিটনেসটা ঠিক রাখার জন্য। ফিটনেস যদি ঠিক না থাকে, আপনি কোনো কাজই ভালোভাবে করতে পারবেন না, মনোযোগ দিয়ে করতে পারবেন না। সো অ্যাট ফার্স্ট আপনার ফিটনেসের প্রায়োরিটি দিতে হবে আপনাকে। প্রোটিন সোর্স, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস প্রোটিন সোর্স। আপনার বডিতে যদি প্রোটিন না যায়, আপনার মাসেল গেইন হবে না, ফ্যাট লস হবে না। সো মাসেল গেইন করতে চান, ফ্যাট লস করতে চান, প্রোটিন অবশ্যই। এগ, ডিমকে আসলে ম্যাজিক বলা হয়। ডিমের মধ্যে এত পরিমাণ ভাইটামিনস যা অন্য কোনো খাবারে পাবেন না আপনি। সো আমি ডিম নিয়েছি 6টা। যেহেতু আমি ডেইলি ফ্যাট খাই, আমার ফ্যাট থাকে আমার মিলে 60 গ্রাম, 50 গ্রাম থেকে 60 গ্রাম। তো আমি যদি 6টা ডিমের 6টা কুসুম খাই, 36 গ্রাম ফ্যাট আসবে আমার, সরি 530 গ্রাম ফ্যাট আসবে। তো 30 গ্রাম ফ্যাট যদি আমি ডিম থেকে নিয়ে থাকি, আর বাকি থাকে 30 গ্রাম, এই 30 গ্রাম ফ্যাট আমি কোথায় থেকে নিব? বাদাম থেকে নিব, অলিভ অয়েল থেকে নিব, এনাফ। এখন আপনার যদি ফ্যাট রিকমেন্ডেশন থাকে 40 গ্রাম, সেই ক্ষেত্রে আপনি 6টা ডিমের কুসুম খেতে পারবেন না। আর আপনি যদি ফ্যাটি পার্সন বা হেলদি পার্সন হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কুসুম 1টা থেকে 2টা খাবেন। আর যদি আমার মতো লিন ফিজিক হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ডিমের কুসুম 6টাও খেতে পারেন, 8টাও খেতে পারেন। এটা আপনার ডায়েট প্ল্যান অনুসারে আপনি এটা ঠিক করবেন। টু, থ্রি। আমাদের বডির সবচেয়ে মেইন ডিমান্ড হচ্ছে প্রোটিন। আপনি যদি বডিতে প্রোটিন দেন, তাহলে আপনার আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, বডির ডিমান্ড আর নেই। তবে আপনার গোল অনুযায়ী আপনি কার্বোহাইড্রেট, ফ্যাট এগুলো অ্যাড করবেন। অবশ্যই আগে প্রোটিনের রিকোয়ারমেন্টটা ফুলফিল করবেন, দেন বাকি কথা। 6 এগ ডান, প্রোটিন সোর্স, টমেটো, সালাদ, vitamins, minerals, broccoli, so one kind of vitamin source, fiber. তো এগুলো আমি কুক করব। কিভাবে কোনটা কুক করব? ডিমটা আসলে
স্ক্র্যাম্বল করব। ডিমের মধ্যে সোডিয়াম যদিও থাকে, ডিমের মধ্যে আর লবণ দেওয়ার প্রয়োজন হয় না, তারপরে যদি চান একটু ডিম লবণ দিতে পারেন, বাট খেয়াল রাখবেন কুসুমগুলো যেন নরম থাকে, কুসুমগুলো যেন একদম শক্ত না হয়ে যায়। আপনার ডিমের কুসুমটা যত আপনার থাকবে আপনি তত বেশি ভাইটামিনস পাবেন, এবং ডিমের কুসুমটা হার্ড হয়ে গেলে ভাইটামিনসের পরিমাণটা কমতে থাকে, কারণ মোস্ট অফ দ্য ভাইটামিনস ডিমের কুসুমে থাকে। সো ডিমটা সিদ্ধ করে খাওয়া হচ্ছে, সফট পোস্ট খাওয়াটা সবচেয়ে বেটার। সো চেষ্টা করবেন সবসময় সফট পোস্ট খাওয়ার জন্য, তাহলে সমস্ত ভাইটামিনস পাবেন আপনারা। তো এখন রান্না করা যাক, দেন এসে আবার কথা হবে, সাথেই থাকুন ততক্ষণ। তো রান্না শেষ করে আবার আসলাম। লুক, ইটস রিয়েলি গুড। সালাদ, বয়েল ব্রকলি এবং স্ক্র্যাম্বল এগ। ডিমটা অনেকটা সফট আছে। ক্লিন মিল বলতে আমি যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে এখানে কোনো রকম মশলা নেই, অয়েল নেই, অ্যান্ড সালাদ সেম, শুধু অলিভ অয়েলটা দেওয়া এখানে, ডিম অলিভ অয়েল দিয়ে ফ্রাই করা স্ক্র্যাম্বল এগ। তো এইভাবে আপনারা ডিনার রেডি করতে পারেন, লাঞ্চও করতে পারেন এইভাবে। তো এইভাবে যখন আপনারা একটা মিল ক্রিয়েট করবেন তখন আপনি আপনার গোলে যেতে পারবেন। এইভাবে যদি আপনি আপনার মিল ক্রিয়েট না করতে পারেন তাহলে আপনি আপনার গোল কখনো যেতে পারবেন না। সো আমার হাইলি রিকোয়েস্ট থাকবে সকল প্রকার ফাস্টফুড খাবার থেকে বিরত থেকে এই ধরনের ক্লিন খাবার খাওয়ার চেষ্টা করেন, কারণ ফিটনেস আল্লাহর দেওয়া সর্বোত্তম রিজিক। সো এটাকে আপনার দেখভাল করা প্রয়োজন, আর তা না হলে আপনার বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে যাবেন। রোগে আক্রান্ত হলে কী করতে হবে? সাফার করতে হবে আপনাকে, আপনার অনেক টাকা ব্যয় হবে। টাকা ব্যয় হওয়ার চেয়ে আপনি যে সাফারটা করবেন এটা অনেক কষ্টদায়ক। যখন সুস্থ হন তখনই বুঝেন যে অসুখে থাকলে কতটা কষ্ট হয় মানুষের। সো ফিটনেসের প্রতি গুরুত্ব দেন। নতুন বছর, আপনাদের নতুন বছরের পথ চলা শুভ হোক। এখানে শেষ করছি ভিডিওটা। সো নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।